টোটাল 749 টেস্ট পাওয়া গেছে, যে নেশা জাতীয় যেটা আপনারা জানেন এনডিপিএস আইটেম। তো আমরা এখন সেটার প্রসেস করছি, একদম একটি স্পেসিফিক এফআইআর নেওয়া হবে এবং এর সাথে যারা জড়িত আছে সব কিছু আমরা জিজ্ঞাসাবাদের পর আমরা বিস্তারিত বলতে পারবো। এখন জাস্ট আমরা প্রসেস করছি। এই মুহূর্তে আপনাদের সামনে তো সব কিছু করলাম, জিজ্ঞাসা করার সময়টা কোথায়? না এমনি প্রাথমিক অবস্থায় মানে এর সঙ্গে কি কেউ জড়িত আছে না? জড়িত থাকবেই, এটা বলার এগুলি সব করে বলবো। কোন জায়গাটা ধরছেন? এটা তো শিবনগর অরুন্ধতি অ্যাপার্টমেন্ট। একজন মহিলাকেও আপনারা পেয়েছেন, সেটা যুক্ত রয়েছে একজন মহিলাকে স্যার পোস্ট অফিসের কেসের সঙ্গে কি কোনো কানেকশন? দেখি কি হয়। স্যার মালগুলো কোন জায়গা থেকে এসেছিল? এগুলি আমরা এখন টোটালি দেখতে লাগবে, প্লিজ।